খেলু খেলু করছে পাপা? বলো তো গুড মর্নিং এভরিওয়ান। এখন কটা বাজে? বাজে 11:15। এখন গুবলুর ঘুম ভেঙেছে। সকালে একবার ঘুম থেকে উঠেছে, তারপর আবার ঘুমিয়েছে। এখন বাজে 11টা। গুবলু এখন ঘুম ভেঙেছে। এখন হবে তেল মালিশ, তারপর হবে স্নান। এখন গুবলু একটু খেয়েছে, এখন একটু খেলু খেলু করছে, তারপর তেল মালিশ হবে, তারপর গুবলু স্নান করবে, তারপর নতুন ড্রেস পরবে। আরে বাবরে, নাকে ড্রপ দিয়েছে এখন, ওই জন্য একটু হাঁচি হাঁচি দিয়ে ময়লা বেরোচ্ছে না পাপা? এখন আমরা অনেক কিছু করা বাকি আছে, চলো সব কিছু করি আমরা আস্তে আস্তে। গুবলু বলো তো হ্যালো গাইস, গুড মর্নিং, কেমন আছো? আমরা ভালো আছি। হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল Riya.Souvik। তো আজকে মর্নিং থেকে ব্লগটা শুরু করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। তো আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে এলাম, তোমাদের কিছু উপকার হবে। তো এখন আমি বিছানাপত্র গুছাবো, তো ভাবলাম এখান থেকে তোমাদের সাথে শেয়ার করি। তো বিছানা আমার গোছানো হয়ে গেছে, তো চলো এবার রান্নাঘরে যাই। তো দেখো গাইস, এখানে আমি কি করছি, তো এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো গাইস, এই গরমে কিন্তু বাচ্চাদের প্রচুর শরীর খারাপ হচ্ছে। ঠান্ডাতেও কিন্তু বাচ্চাদের এতটা শরীর খারাপ হয় না যতটা গরমের দিনে হয়। তো সেই ট্রিক নিয়ে আজকে আমি চলে এলাম তোমাদের ঘরোয়া সমাধানের পদ্ধতি নিয়ে। তো এই গরমে কিন্তু বাচ্চাদের সর্দি কাশি জ্বর এগুলো কিন্তু লেগেই থাকে। তো সর্দি কাশির ঘরোয়া পদ্ধতি একটা নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছ এখানে আমি গ্যাসের মধ্যে কিছু একটা ফোটাচ্ছি। তো কিছু একটা না গাইস, এটা একটা ওষুধ ম্যাজিকের মতো কাজ করে বাচ্চাদের শরীরে। তো হ্যাঁ গাইস, তো এখানে আমি নিয়ে নিয়েছি সর্ষার তেল। তো এটা কিন্তু যে কোনো সর্ষার তেল নিলে হবে না, অবশ্যই ঘানির সর্ষার তেল বা ভালো ব্র্যান্ডের সর্ষার তেল নিতে হবে। তো আমরা ঘানির সর্ষার তেল নিয়ে নিয়েছি। তো এখানে দিয়েছি আমি যেহেতু অনেকটা পরিমাণ সর্ষার তেল নিয়েছি, যেহেতু আমি একবারে ফুটিয়ে রাখবো, তো এখানে আমি অনেক কটা রসুন, বলতে পারো 12-13 কোয়া রসুন আমি থেতো করে, আর কালো জিরা বলতে পারো 1 চামচ আমি নিয়েছি। তো সেগুলোকে আমি ভালো করে গ্যাসের মধ্যে ফুটিয়ে নিয়েছি, যতক্ষণ না এটার রস এর যা গুণাবলী আছে সব তেলের সাথে মিশে না যাচ্ছে, তত পর্যন্ত আমি এটাকে খুব ভালো করে ফোটাবো। তো এটা বাচ্চাদের সর্দি কাশিতে ম্যাজিকের মতো কাজ করে, আমরা ছোট থেকেই শুনে এসেছি এর গুণাবলী। তো আজকেই সেটা তোমাদের সাথে শেয়ার করবো, প্লাস কীভাবে মালিশ করতে হবে সেটাও তোমাদেরকে দেখাবো। তো দেখো গাইজ, আমার এটা ফোটানো হয়ে গেছে। তো এবার আমি ছাঁকনিতে এটাকে ছেঁকে নিচ্ছি, যাতে শুধু তেলটা, পিওর তেলটা আমি পাই। এবার আমি এটাকে ভালো একটা কন্টেনারে ভরে রাখবো, যাতে আমি যখনই ইউজ করি কোনো নোংরা টোংরা যাতে ওটাতে না পড়ে। আর একবারই গরম করলে হবে, তোমাদের বারবার করে গরম করতে হবে না। তো এইভাবে করে ছেঁকে দেখো আমি একটা কিষান জ্যামের বোতলে এটাতে ভরে রেখেছি। তো চলো এখন এটাকে আমি সুন্দর করে মালিশ করব। তো দেখো এদিকে আমাদের গুবলু খেলা করছে, কারণ এখনও ঘুম থেকে উঠেছে, সকালে যেই ন্যাপটা দেয় আর কি, তো সেই ন্যাপটা। তো এখন ওকে মালিশ করব। তো গাইস, এই তেলটা দিয়ে মালিশ করলে তোমাদের এত উপকার হবে, তোমরা জাস্ট একবার ট্রাই করেই দেখতে পারো। অনেকে জানি এই পদ্ধতিটা জানো, তাও যারা জানো না তাদের জন্য আমি এই ব্লগটা শেয়ার করছি। তো রসুন, কালো জিরা আর সর্ষের তেলের তো আমরা বড়রাও লাগাই। তো এটার অবদান যে কী সেটা সবাই ভালো করেই জানো। তো এখন আমি ওকে আস্তে আস্তে মালিশ করব। এটা যে শুধু সর্দি কাশি হলেই তোমরা ইউজ করবে তা না, আমি কিন্তু এটা রেগুলার ওকে দুবেলা করে ইউজ করি, একবার সকালে স্নানের আগে আর একবার রাতের বেলা ইউজ করি। তো অনেকে বলতে পারো গরমের দিনেও কি এটা? তো গাইস হ্যাঁ, কারণ আমার ছেলের এখনও 3 মাস হয়নি, তো আমি 3 মাস কন্টিনিউ এটা চালিয়ে যাব। 3 মাস পরে যখন ও একটু বড় হবে তখন আমি
কোকোনাট অয়েলটা ইউজ করব। কি ব্র্যান্ডের কি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন আমি ওকে হালকা হালকা মাসাজ দিব। আমি পুরো পুরো মাসাজটা শেয়ার করছি না, কারণ এর আগে আমি মাসাজের ভিডিও কিন্তু শেয়ার করছি। তোমরা চাইলে আমার আগে মানে ব্লগে গিয়ে দেখে আসতে পারো। তো আমি জাস্ট এমনি তোমাদেরকে দেখাচ্ছি, যেহেতু আমি ওকে তেল মালিশ করি না, একটা মাসি আছে এসে ওকে মাসাজ করে দেয়, আর বেশিরভাগটা আমার মাই দেয়, আর একবেলা করে উনি দেন, স্নানের আগে যে মাসাজটা হয় সেটা উনি দিয়ে যান। কারণ আমরা তো ওরকম টেনে টেনে মালিশ করতে পারি না, বাচ্চাদের আমরা ভাবি ভয় লাগবে, এটা করলে কি হবে, তো সেজন্য আমরা একটা তেল মালিশ করার মাসি রেখেছি, সেই ওকে মাসাজ করে দেয়। তোমরা চাইলে আমার ব্লগে দেখতে পারো, আগের ব্লগে এর আগেই আমি ছেড়েছি। তো আমি হালকা হালকা ওকে মাসাজ দিব, সবটা তোমাদের সাথে শেয়ার করছি না, জাস্ট কীভাবে তোমরা করবে সেটাই বলে দিচ্ছি। তো এই কিন্তু যখন তোমাদের বাচ্চার সর্দি কাশি হবে, তোমরা কিন্তু এটা রাত্রে বেলা করে ইউজ করবে, তাহলে কি উপকারটা বেশি তাড়াতাড়ি পাবে। আমি তো তোমাদের বললামই, আমি শুধু যে ওকে সর্দি কাশি হলেই দিই তা নয়, আমি কিন্তু রেগুলার দুবেলা করে ওকে মাসাজটা দিই, কোনো দিন 3 বেলাও হয়ে যায়। তো তোমরা এটা ট্রাই করো, আশা করি তোমরা ভালো রেজাল্ট পাবে। তো দেখো এখন আমার মাসাজ করা হয়ে গেছে, তো এখন মা ওকে স্নান করিয়ে দিচ্ছে, কারণ যে মাসি ওকে স্নান করায়, তো উনি ছুটিতে গেছেন, তাই মা করিয়ে দিচ্ছে। তো দেখো এখন ওকে তেল মাসাজ করে এখন ওকে সুন্দর করে মা স্নান করিয়ে দেবে। এরপরে যে ও একটা সুন্দর ঘুম দেবে, খুব আরামের একটা ও ঘুম দেবে। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। আর যারা যারা চ্যানেলে নতুন ভিউয়ার্স আছো, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিই, যাতে করে আমি যখনই ভিডিও দিই সবার ফার্স্টে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো দেখো গাইস, ও এখন সুন্দর করে ঘুম দিয়ে দিয়েছে। তো এটাই বলার ছিল। তো আজকের জন্য এখানে আমি ব্লগ শেষ করছি, চলো টাটা।